আজকে কথা বলবো একটি মিনি স্টাডি সোফা নিয়ে। এটা মিনি স্টাডি সোফা 3 ধরনের হয়ে থাকে: এ গ্রেড, বি গ্রেড, সি গ্রেড। এটা সি গ্রেডেরটা মিনি স্টাডি সোফা, যেটা অরিজিনাল হয় এটার দাম 1 লাখের উপরে হয়। এটা মিনি স্টাডি সোফাই, কিন্তু এটা সি গ্রেডেরটা, এটার দাম মাত্র 35,000 টাকা। এটা কাজগুলা অতি সূক্ষ্মভাবে করা হয়েছে সুদক্ষ মিস্ত্রি দ্বারা। দেখেন কাজের মান। এরকম মাল মাত্র 35,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। 20-25,000 টাকা সোফা পাওয়া যায়, কিন্তু এর মতো কোয়ালিটি সম্পন্ন সোফা আপনি পাবেন না। এটার কোয়ালিটি খুবই ভালো। হাতলগুলা পাকা 4 ইঞ্চি আছে। দেখেন কি সুন্দর হাতল, নকশি ডিজাইনগুলো কত সুন্দর ফুটে উঠেছে।